এই করোনাকালে অস্থির পরিবেশে আমন্ত্রণ এলো সাহিত্যিক প্রণয় ধর তার ছন্দ কথার তরফ থেকে, যে এবারে কবিতা নয়, শ্রুতি নাটক। তো আমরা আজকে এই শ্রুতি নাটকের জন্য বসেছি। কলকাতা নামের এই শহরে শুভঙ্কর নামের ৪৫ বছর বয়সী এক সদ্যজাত যুবক ভালোবেসে ফেলেছিল নন্দিনী নামের এক বিদ্যুৎ শিখাকে। গেরিলা যুদ্ধের মতো তাদের গোপন ভালোবাসাবাসীর নিত্য সঙ্গী ছিলাম আমি, আর নিজের খাতায় টুকে রাখতুম তাদের আবির মাখানো কথোপকথনগুলি। সেই শুভঙ্করের বয়স এখন ৫০। সেই নন্দিনী হয়তো এখন বন্দিনী নিদারুণ সুখের কোনো সোনার পালঙ্কে। ওদের মাঝখানে নদী আর খেয়া দুটোই গেছে হারিয়ে। একবার ভেবেছিলুম ঝড়ের অন্ধকারে উড়িয়ে দিই টুকরো এইসব কাগজ। পরে মনে হলো, যারা ভালোবেসে জ্বলে পৃথিবীর দিগন্ত রাঙিয়ে দেয় ভিন্ন এক গোধূলি আলোয়, তাদের সকলের অনেক আপন কথা, গোপন কথা রয়ে গেছে এর ভিতরে। এই নিয়ে প্রয়াত কবি পূর্ণেন্দু পত্রীর কাব্যগ্রন্থ কথোপকথন অবলম্বনে শ্রুতি নাটক বিলাপ বচন। শুভঙ্করের চরিত্রে অভিনয়াংশে অরূপ পান্তি, নন্দিনীর ভূমিকায় ডক্টর ভারতী বন্দ্যোপাধ্যায়। তোমার পৌঁছতে এত দেরি হলো? পথে ভিড় ছিল? আমারও পৌঁছতে একটু দেরি হলো, সব পথটা ফাটা। পথে এত ভিড় ছিল কেন? শবযাত্রা? কার মৃত্যু হলো? আমাদের চেনা কেউ না তো? এই তো সেদিন গৌরদা গেল, দৌড়ে গেল, আর ফিরল না। আগে পরে স্বপন, সুদেব, আমাদের যাকে যাকে প্রয়োজন তারাই পালায়, দূরের সমুদ্রে চলে যায়। তোমার কেমন মৃত্যু ভালো লাগে? মৃত্যুর কথায় রাগ হলো? মৃত্যুর প্রসঙ্গ তবে থাক, জীবনের আলোচনা হোক। তোমার চিবুকে এত ছায়া কেন? অন্ধকারে ছিলে। আমার কপালে এত ঘাম কেন? রোদ্দুরে ছিলাম। তুমি আজ টিপ পরনি তো, আমি আজ পাঞ্জাবি পরিনি। তোমার খোঁপার চুল ভাঙা কেন? ঝড়ে পড়েছিলে। আজকাল রোজই ঝড় ওঠে, গাছ পড়ে, ল্যাম্পপোস্ট পড়ে, মানুষ পাখির মতো ছিঁড়ে খানাখন্দে পড়ে। ঝড় যেন এক তুফান এক্সপ্রেস। ঝড়ের কথায় রাগ হলো? ঝড়ের প্রসঙ্গ তবে থাক, জীবনের আলোচনা হোক। তোমার চোখের মণি লাল কেন? বৃষ্টিতে ভিজেছ? আমার হাতের শিরা নীল কেন? আগুনে পুড়েছে। বলেছিলে আর চিঠি দেবে, এনেছো? বাহ, মেনি মেনি থ্যাঙ্কস। এ কি দিলে? এ তো শুধু খাম। খাম থেকে চিঠি কোথায় গেল? আমারও চিঠির সব লেখা জলে ধুয়ে গেছে। আজকাল জলও শিখে গেছে নানান ছলনা। জল কারো শাড়ি ভেজায়, জল কারোর ঘর বাড়ি কাড়ে, দরজায় ব্যস্ত করা নাড়ে। জলের কথায় রাগ হলো? জলের প্রসঙ্গ তবে থাক, জীবনের আলোচনা হোক। কাল তুমি স্বপ্ন দেখেছিলে, মিশরে গিয়েছিলে। কি আশ্চর্য! আমিও তো কাল স্বপ্নে ওই মিশরেই ছিলাম। সারি সারি মমির কঙ্কাল, হীরের চোখের মতো চোখ, মুক্তোর দাঁতের মতো দাঁত, প্রাণ ছাড়া বাকি সব প্রাণের আরাম নক্ষত্র দীপ্তিতে ফুটে আছে। এরা তো মৃত্যুরই স্কাল্পচার। মমির কথায় রাগ হলো? মমির প্রসঙ্গ তবে থাক, জীবনের আলোচনা হোক।
আমি তোমার কাছে পান্থপাদপ, তুমি আমার অতীতশালা। হঠাৎ কেন মেঘ চেঁচালো? দরজাটা কই, মস্ততলা? তুমি আমার সমুদ্র তীর, আমি তোমার উড়ন্ত চুল। হঠাৎ কেন মেঘ চেঁচালো? সমস্ত ভুল, সমস্ত ভুল। আমি তোমার হস্তরেখা, তুমি আমার ভর্তি মুঠো। হঠাৎ কেন মেঘ চেঁচালো? কোথায় যাবি? নৌকো ফুটো। কালকে এলে না, আজ চলে গেল দিন। এখন মেঘলা বৃষ্টি অনতিদূরে, ভয়াল বৃষ্টি, কলকাতা ডুবে যাবে। এখনো কি তুমি খুঁজছো নেল পালিশ? শাড়ি পরা ছিল, তাহলে এলে না কেন? জুতো ছেঁড়া ছিল? জুতো ছেঁড়া ছিল না কো? কাজল পরা ছিল না? কি হবে কাজল পরে? তোমার চোখের হরিণকে চিনি। কালকে এলে না, আজ চলে গেল দিন। এখন গোধূলি, এখনই বোরখা পরে কলকাতা ডুবে যাবে গাঢ়তম হিমে। এখনো কি খুঁজছো তুমি সেফটি পিন? আমার নির্মাণ কাজে আর কেন পাইনে তোমাকে? আমার নির্মাণ কাজও বেঁকে গেছে অন্য মুখে। রথের চাকার শব্দ শুনতে পাচ্ছ? শুনতে পাচ্ছ ভাঙা হাড় কাতরাচ্ছে কেমন? রথের চাকার ডাকে এখন শুয়েছি রাজপথে। এ সময় অস্তিহীন তার এক দধিচিকে চাই। তোমাকে দিয়েছি সব, দিইনি কেবল এই অস্থিখণ্ডগুলি, যা বজ্রের স্বরলিপি জানে। বৃহৎ বিশ্বের জন্য এ আমার সামান্যই দান। কি করে যে এত বদলালে? তোমার আগের ভাষা হারিয়ে গিয়েছে। তুমিও বয়স্ক হলে, নত হলে জরার শাসনে। অথচ আমার চোখে এখনও মুকুট পরা তুমি, তোমার মাথার পরে রাজচ্ছত্র টাঙানো এখনও। কোনো বীজ না রেখেই আমি চাইব বড় হোক আমার নিজস্ব অভিমান। এই জঙ্গলের দেশ, বিশল্যকরণহীন দেশ, আরও রক্তক্ষত হোক কাঁটায় কাঁটায়, বিষে বিষে। চাইব না কখনো। কোনো বীজ না রেখেই চলে যাব অত্যন্ত গোপনে, যেখানে মহান সব বৃক্ষ কিংবা ঔষধিলতারা বিশ্বভুবনের জন্য জ্বেলে যাচ্ছে এক আকাশ প্রদীপ। সর্বস্বের উপহার দিলে যদি এই ধ্বংসস্রোত রোখা যেত, অবশ্য দিতাম। দ্রৌপদীর মতো আমি, যদিও তা ভিন্ন অর্থে। নিশ্চয় বুঝেছ, তোমাকে আগের মতো সর্বস্ব দেওয়ার সাধ্য নেই। তবু পারি, তবু পারি। স্রোতস্বিনী ভাটায় মরে না। আমার শরীর থেকে সমস্ত আগুন চুরি করে একদিন মৃগয়ায় জয়ী হয়েছিলে। আজ আমি অন্য এক আগুনের ধূপ দ্বীপ সব জ্বেলে দেব। কেউ কি আমাকে চায়? আমি কি কারো প্রয়োজন? শতাব্দীর অর্ধেকের বেশি সময় একাকী, অনর্গল গড়ে গেছি উৎসবের সাজ। লাল নীল সবুজের পতাকা কেটেছি কাঁচি দিয়ে, সোনালি রূপালি রাংতা চাঁদমালায় এঁটে গেছি রাত জেগে। এইসব আমন্ত্রণ প্রত্যাখ্যান করিনি কখনো। যেখানে পদক নেই, পরিবর্তে দংশন রয়েছে। কবে কোন ঝড়ে আমি ছুটে যাইনি বলো, উল্কা হয়ে, অভিমন্যু হয়ে? অথচ আমি কারো নই। অসংখ্য ভ্রুকুটি যেন মাথার উপরে জ্বলছে ঝাড় লণ্ঠন। বালিতে ঢেকেছে জলরেখা। আমি কিন্তু বালি খুঁড়েছি শুধু। যতই খোঁড়ো নদীকে পাবে না। নৌকা ভেসে উঠবে সমুদ্রের।
তারপর সে কঙ্কাল নিয়ে ময়ূর কণ্ঠীর কাছে যাব, মন পবন না পেয়ে গেলে সাত সাগরের জলে ডুব, তুমি তুমি আমি আমি সাতটা সাতটা সাগর, সাগর, তুমি আমি সাতটা সাগর, তুমি আমি সাতটা সাগর। নমস্কার।